Assalamu alaikum, dear students. How are all of you? Great all to Almighty Allah. Alhamdulillah, I am fine. So I will come to online class. I shall help the class English first paper, class 9, unit 5. নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট, প্রকৃতি এবং পরিবেশ। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে লেসন 2 এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণ। Dear students, open your book. Look at the picture below and discuss the questions. নিচের ছবিগুলোর দিকে তাকাও এবং প্রশ্নগুলো আলোচনা করো। Dear students, তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে পরিবেশগত দূষণ সম্পর্কে 4টা ছবি দেওয়া আছে। ছবিগুলো সবাই লক্ষ্য করো। পিকচার নাম্বার 1, পিকচার নাম্বার 2, পিকচার নাম্বার 3, পিকচার নাম্বার 4। ডিয়ার স্টুডেন্টস, পিকচার নাম্বার 1 আমরা কি দেখতে পাচ্ছি? উই সি ভেরিয়াস টাইপস অফ ভেহিকলস of the city street which causes severe sound pollution. 1 নং ছবিতে আমরা শহরের রাস্তায় বিভিন্ন ধরনের যানবাহন দেখতে পাচ্ছি, যেটা মারাত্মক শব্দ দূষণ সৃষ্টি করে। পিকচার নাম্বার 2, waste materials are seen in the open space which cause land and odor pollution. পিকচার নাম্বার 2 নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি খোলা জায়গায় বর্জ্য পদার্থ, যেটা মাটি ও বায়ু দূষণ ঘটায়। পিকচার নাম্বার 3 represents water pollution and in 3 নং ছবিতে পানি দূষণের চিত্র দেখা যাচ্ছে। অ্যান্ড পিকচার নাম্বার 4 উই ক্যান সি ব্রিক ফিল্ডস হুইচ কজেস এয়ার পলিউশন। এবং 4 নং ছবিতে এই 4টি ছবিতে আমরা দেখতে পাচ্ছি কীভাবে বায়ু শব্দ দূষণ সৃষ্টি হয়, কীভাবে মাটি দূষণ হয়, কীভাবে বায়ু দূষণ হয়। ডিয়ার স্টুডেন্টস, নাও রিড দি টেক্সট। এখন আমি তোমাদেরকে রিডিংটি পড়ে শোনাবো, সবাই মনোযোগ দিয়ে শোনো। বাংলাদেশ ইজ নাও ইন দ্য গ্রিপ অফ অল অ্যাসপেক্টস অফ পলিউশন লাইক এয়ার পলিউশন, সয়েল পলিউশন অ্যান্ড ওয়াটার পলিউশন। বাংলাদেশ বর্তমানে সকল ধরনের দূষণ, যেমন বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণের শিকার হয়। The dwellers of the urban areas are the worst sufferers of such pollution. নগরবাসীরা এরূপ দূষণের সবচেয়ে বেশি শিকার হয়। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. বিগত দশকগুলোতে বাংলাদেশ অপরিকল্পিত শিল্পায়ন উল্লেখযোগ্যভাবে পরিবেশগত সমস্যাবলী তৈরি করছে। উই উইল নাও রিড অ্যাবাউট সাম অফ দ্য মোস্ট কমন টাইপস অফ এনভায়রনমেন্টাল পলিউশনস অ্যান্ড সেজ অফ কপিং উইথ দ্যাম। আমরা এখন পরিবেশ দূষণের কিছু অতি সাধারণ বিষয় ও সেগুলোর সাথে মানিয়ে চলার উপায় সম্বন্ধে পড়ব। ডিয়ার স্টুডেন্টস, এয়ার পলিউশন দেখো। প্রথমে
বায়ু দূষণ কীভাবে হয়? এয়ার পলিউশন কামস ফ্রম এ ওয়াইড ভ্যারাইটি অফ সোর্স। বায়ু দূষণ এক বিরাট বৈচিত্র্যময় উৎস থেকে ঘটে থাকে। ইন বাংলাদেশ poisonous exhaust from industrial plants, brick, cleaners, old or poorly survived vehicles and dust from roads and construction sites are some of the major source of air pollution. শিল্প স্থাপনার দূষিত বর্জ্য, ইটের চুল্লি, পুরাতন বা নাজুক যানবাহন সেবা, রাস্তা ও নির্মাণ এলাকার ধুলা বাংলাদেশে বায়ু দূষণের প্রধান উৎস। We can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than 20 years. আমরা কম সংখ্যক মোটরযান ব্যবহার করে এবং 20 বছরের চেয়ে বেশি পুরাতন মোটরযান ব্যবহার বাদ দিয়ে এই ধরনের দূষণ কমাতে পারি। We may also use proper lubricants to lessen the level of emission and pollutants. আমরা আরও ভালো তেল ব্যবহার করে নির্গমন এবং দূষণের মাত্রা কমাতে পারি। We can encourage people to use compressed natural gas (CNG) and liquid petroleum gas (LPG) for fueling their cars. আমরা মানুষকে সংকোচিত প্রাকৃতিক গ্যাস সিএনজি বা তরল পেট্রোলিয়াম গ্যাস এলপিজি তাদের গাড়ির জ্বালানির জন্য ব্যবহারে উৎসাহিত করতে পারি। The environment may relocate hazardous industries like brick kilns to areas away from human inhabitations. সরকার ঝুঁকিপূর্ণ শিল্পসমূহ যেমন ইটের ভাটাগুলোকে জনবসতি এলাকা থেকে দূরে পুনঃস্থাপন করতে পারে। ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদেরকে এয়ার পলিউশন বা বায়ু দূষণ সম্পর্কে তোমাদের সামনে এখন আলোচনা করছি। নিশ্চয় তোমরা মনোযোগ দিয়ে শুনেছ এবং বুঝতে পেরেছ। রিডিং থেকে আমরা কিছু নিউ ওয়ার্ডস দেখতে পাচ্ছি। আমি তোমাদেরকে বোর্ডে লিখে জানিয়ে দিচ্ছি। সবাই মনোযোগ দিয়ে শুনবা এবং তোমাদের হ্যান্ড নোটে লিখে নিবা। নিউ ওয়ার্ডসগুলো হচ্ছে, দেখো, ওয়ার্ড ডুয়েলার অর্থ অধিবাসী। ডুয়েলারের সিনোনিম হচ্ছে ইনহেবিটেন্ট, অ্যান্টোনিমস আছে ভিগাবন্ড। সাফারার কষ্টভোগকারী, সিনোনিম হচ্ছে ভিকটিম। সাফারারের অ্যান্টোনিম নেই। ক্রিয়েটেড সৃষ্টি, সিনোনিম হচ্ছে মেড, অ্যান্টোনিম হচ্ছে ডেস্ট্রয়েড। সিগনিফিকেন্ট তাৎপর্যপূর্ণ, সিনোনিমস স্পেশাল। কনস্ট্রাকশন নির্মাণ, বিল্ডিং, সিনোনিম হচ্ছে বিল্ডিং, অ্যান্টোনিম হচ্ছে ডিস্ট্রাকশন। কম্প্রেসড সংকুচিত, সিনোনিমস হচ্ছে টাইটেন্ড, অ্যান্টোনিম হচ্ছে লুজ। প্রিভেন্ট প্রতিরোধ করা, সিনোনিমস স্টপ ইন, অ্যান্টোনিমস হচ্ছে অ্যালো। ডিয়ার স্টুডেন্টস, তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ এবং বুঝতে পেরেছ। সবাই হ্যান্ড নোটে লিখে নিয়েছ নিশ্চয়।
আমি তোমাদেরকে বাড়ির কাজ দিতেছি, এটা হোমওয়ার্ক। ওয়ার্ডগুলো তোমরা বাড়িতে শিরোনাম সহকারে বা অ্যান্টোনিম সহকারে তোমরা বাড়িতে ভালো করে অনুশীলন করবা এবং বেশি বেশি করে পাঠ্যাংশটুকুলো পড়বা। আজকে এখানে শেষ করছি। Dear students, now no more time. I shall help you in doing this next class. Thank you so much. I leave the class.